আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আর আজকে ট্রাক্টরটি হচ্ছে টাফি 8055, দেখতেই পাচ্ছেন আপনারা। আর সেই সাথে আপনাদেরকে বলবো যে 8055 যে লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রাক্টরটির যে লুকিংটা, এটা কিন্তু যে মেসি ফার্গুসনের যে লুকিংটা, এই লুকিংটাই কিন্তু দেওয়া আছে। একেবারেই গর্জিয়াস একটি লুকিং। তো অনেকেই কমেন্ট করেন, অনেকেই রিভিউ দেন, যে অনেকেই মতামত প্রকাশ করেন যে টাফি চালানোর সময় স্টিয়ারিং সিটে যখন বসা হয় তখন কিন্তু যদি পেছনে যদি ট্রলি থাকে তাহলে কিন্তু ব্যাক গিয়ার দিতে অনেক কষ্ট হয়, কেননা টাফির স্টিয়ারিংটা তুলনামূলক অন্যান্য ট্রাক্টরের চেয়ে কিন্তু একটু নিচু থাকে। তাহলে যখন ব্যাক গিয়ার যখন ড্রাইভার দেন তাহলে তখন কিন্তু একটু প্রবলেম হয় অনেকের। তো এই দিক বিচার বিশ্লেষণ করলে কিন্তু এই ট্রাক্টরগুলোতে কিন্তু স্টিয়ারিংটা উঁচু হবে। তো ব্যাক দেওয়ার সময় কিন্তু অন্যান্য ট্রাক্টরের মতোই কিন্তু আপনারা ব্যাক দিতে পারবেন। আর যে লুকিংটা, এটাও কিন্তু আসলে অনেক সুন্দর একটি লুকিং। আর সেই সাথে বলতে চাই যে টাফির 241 থেকে শুরু করে 35, 45, গজরাজ থেকে শুরু করে 9500, 6015 প্রতিটা মডেলই কিন্তু টাফির অনেক তেল সাশ্রয়ী, পারফরমেন্সও অনেক ভালো, বাংলাদেশের জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ডের কিন্তু একটি। আর সেই সাথে গাড়িগুলোর সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে কিন্তু পার্টস অ্যাভেলেবল, রিসেল ভ্যালুটাও আপনারা ভালো পাবেন। কয়েক বছর ব্যবহার করার পরেও কিন্তু আপনারা সেম ওই কিছু টাকা কম বেশ করে আপনারা কিন্তু বিক্রিও করতে পারবেন। আর মাঝখানে যে আপনারা ব্যবহার করলেন, চাষবাস করলেন, ক্যারিং করলেন, আপনারা যেই ট্রাক্টর দিয়ে লাভটা করতে পারলেন, এটা কিন্তু আপনাদের এক্সট্রা কিন্তু বেনিফিট থেকেই যাবে। আর সেই সাথে বলতে চাই, মালিক পক্ষ ইনফর্ম করেছেন এই গাড়িটার সম্পর্কে। এটা হচ্ছে 2018 মডেল। আর গাড়িটা একেবারেই সীমিত পানির দামে, একেবারেই ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন। যারা ট্রাক্টর খুঁজছেন চাষের জন্য, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। একেবারেই পানির দামে আপনারা এই ট্রাক্টরটি কিনতে পারবেন। আর মাস্কিউ রোটার রয়েছে। আর এই ট্রাক্টরটির ফিচার বলতে গেলে, এই ট্রাক্টরটিতে কিন্তু পাওয়ার স্টিয়ারিং, তেলের ব্রেক, এই ফিচারগুলো তো আপনারা অবশ্যই পাবেন। আর আমাদের কথার উপর ভিত্তি করেই নয়, আমরা তো মালিক পক্ষ আমাদেরকে যতটুকু ইনফর্ম করবেন গাড়ির ব্যাপারে, আমরা ততটুকু ইনফর্ম আপনাদেরকে করতে পারবো। বাদ বাকিটা অবশ্যই আপনারা গাড়ির সামনাসামনি যাবেন, লোকেশনে যাবেন, ড্রাইভার নিয়ে যাবেন, তারপর মিস্ত্রি নিয়ে যাবেন। তারা যদি চালিয়ে বুঝে সব দিক বিচার বিশ্লেষণ করে যদি ওকে বলে, তাহলেই কিন্তু আপনারা গাড়ি কিনবেন। সুতরাং আপনারা অবশ্যই গাড়ি কেনার সময় সব দিক বিচার বিশ্লেষণ করেই কিন্তু আপনারা অবশ্যই নিজ দায়িত্ব থেকে গাড়ি কিনবেন। আর এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে যেতে হবে দিনাজপুর জেলায়। আপনারা যারা উত্তরবঙ্গের দিনাজপুরের আশেপাশে রয়েছেন, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, এইদিকে রংপুর, জয়পুরহাট, বগুড়া, নাটোর, নওগাঁ, এইদিকে যারা রাজশাহী অঞ্চলের মধ্যে যারা রয়েছেন, ইজিলি কিন্তু আপনারা চাইলে গাড়িটা দেখে আসতে পারেন। তো গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাস্কিউ অরিজিনাল রোটার সহ, গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4,20,000 টাকা, একেবারেই পানির দামে 4,20,000 টাকা। 18 সালের মডেল, আর একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোনো কিছুই খোলা পড়েনি, আনটাচ অবস্থায় রয়েছে। বাদ বাকিটা অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন, কাগজপত্র সব কিছু ক্লিয়ার। তো মাত্র 4,20,000 টাকা এটা দাম চাওয়া হচ্ছে। এখন বাদ বাকিটা অবশ্যই আপনারা যদি দাম দর আরও কমিয়ে আনতে পারেন, সেটা আপনাদের জন্যই প্লাস পয়েন্ট। আপনারা বিস্তারিত কথাবার্তা মালিকের সাথেই করে নেবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেলটি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।